ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা। আমি প্রেম, আমি আশা, আমি যুবা যুবতীর নিরন্তর ভালোবাসা। পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো। ওই পাহাড়টা বোবা বলে কিছু বলে না। তোমরা কেন বোঝো না যে ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৌরীকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনুভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। সতেন্দ্রনাথ দত্তের কবিতা আসলে অসাধারণ, যে প্রকৃতি এত শীতল একটা অনুভূতি দেয়, মনোরম পরিবেশ এবং শীতল অনুভূতি, মন প্রাণ জুড়িয়ে যায়। আসলে প্রকৃতির কাছে আসলে এত ভালো লাগে। তো আমরা এসেছিলাম গত বছর শ্রীমঙ্গলের মাধবকুণ্ড ঝর্ণাতে। তো খুবই মজা হয়েছিল। ঝর্ণার কাছে এসে শুধু আমি ঝর্ণা, আমি চঞ্চল, আমি নির্মল অতি উচ্ছল, আমি টলমল চলি ছল ছল, সূর্যের আলোয় অতি ঝলমল, আমি মুক্ত, আমি সিক্ত, প্রেম বাড়ি দিয়ে হয়ে যাই রিক্ত, আমি দুর্বার চলি হুড়মার, বাধা পেলে ভেঙে করি চুরমার, আমি উর্মি, চলার পথে ঘূর্ণি, নুড়িদের সাথে চলি পাহাড় করে চূর্ণি, আমি জুঁই ফুল চলি ছন্দে ছন্দে সমান সবে আমার, চলি ভালো মন্দে, আমি হেম, আমি শীতল, আমি মতির স্বচ্ছ সুতো জল, আমি চঞ্চল শোভা অতি মনোলোভা, চলার পথে বনফুলে বাড়াই নিজের শোভা, আমি প্রেম, আমি আশা, আমি যুবা যুবতীর নিরন্তর ভালোবাসা, আধা রাতের স্বপ্ন আমি, জ্যোৎস্না রাতের আলো, মানবের কোলাহলে দিন যাচ্ছে না ভালো, আমি স্বাধীন, আমি মুক্ত অমলিন, মুক্ত পথে চলতে চলতে সাগরে হয়েছিলেন। মোহাম্মদ এনামুল হক মিয়া চঞ্চল ঝর্ণা নামক কবিতায় উনি এত সুন্দর করে ঝর্ণার বর্ণনা দিয়েছেন। সুবীর নন্দের একটা গান খুব মনে পড়ছে ঝর্ণা দেখে, পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, ওই পাহাড়টা বোবা বলে কিছু বলে না। তোমরা কেন বোঝো না যে কারো মনে দুঃখ দিয়ে কাব্য চলে না। ধন্যবাদ।